আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি ময়না বেগম। আজকে আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি, সেটা হচ্ছে বাটার চিকেন। এটা আমি 1 কিলো চিকেন নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরকম সাইজের পিসগুলো করেছি, মাঝারি সাইজ, খুব বড়ও না খুব ছোটও না। প্রথমে এটাতে আমি একটু হালকা করে মশলা মাখিয়ে নেব। কী কী মাখাচ্ছি সেটা দেখুন। লবণ 1 চামচ, টক দই 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1/2 চামচ। ভালো করে মশলাগুলো মাখানোর পর 1 চামচ আদা রসুনের পেস্ট মাখিয়ে নিলাম। প্রথমে তাওয়াতে আমরা বাটার দিলাম। বাটারটা গলে যাওয়ার পর পেঁয়াজটা দেওয়ার পর টমেটো, গোটা রসুন, এরপরে আপনি যদি কাজু তারপরে বাদাম খান সেগুলো দেবেন। ওগুলো আমার ভালো লাগে না, আমার ছেলে মেয়ে পছন্দ করে না, ওই জন্য অলওয়েজ আমি দিই না। এর মধ্যে লবঙ্গ, দারচিনি, গোলমরিচ সব দিয়ে দিয়েছি, দিয়ে একটু ফ্রাই করে নেবো কিছুক্ষণ। অল্প আঁচে, প্রথমে হাই ফ্লেম থাকবে, তারপর লো ফ্লেম। টমেটো, কাঁচা লঙ্কা, রসুন কী দিলাম সেটা একটু ভালো করে দেখে নেবেন।